বাচ্চাটি তার বাবার সাথে সমুদ্রের পাড়ে ঘুরতে যায় আর বাচ্চাটি পানির ভিতরে পড়ে যায় আর হঠাৎ করে ডলফিন মাছ বাচ্চাটিকে গিলে ফেলে আর বাচ্চার বাবা অনেক জোরে জোরে চিৎকার করতে থাকে আর চিৎকার শুনে বিল্লু মাস্তান দৌড়ে এলো আর চোখে চশমা আর সাঁতারের একটি পোশাক পরে নদীতে ঝাঁপ দিল আর বিল্লু মাস্তান পানির ভিতরে খুঁজতে থাকলো, দেখলো সে বাচ্চাটি কোথায় আছে আর হঠাৎ করে সে ডলফিন মাছটিকে দেখতে পেয়ে তার মাথার ভিতরে হ্যামার দিয়ে আঘাত করলো আর বাচ্চাটিকে সাথে করে নিয়ে উপরে উঠতে লাগলো। অনেক কষ্ট করে বাচ্চাটিকে উপরে ওঠালো এবং ফায়ার সার্ভিসের হাতে তুলে দিল এবং ফায়ার সার্ভিস বাচ্চাটি এবং বিল্লুকে তার মা বাবার কাছে ফিরে দেওয়ার জন্য নিয়ে গেল আর ফায়ার সার্ভিস বাচ্চাটি তার মা বাবার কাছে ফিরে দিল। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো।